লঞ্চ হতে চলেছে একটি রকেট PSLV C-52 এবং আজ সকাল মানে আজকে 14 তারিখ 14ই ফেব্রুয়ারি সকাল 5:59 শ্রীহরিকোটা থেকে উড়ল সেই রকেট এবং গেল তিনটি স্যাটেলাইট। ইসরোর তরফ থেকে জানানো হয়েছিল যে এবার পৃথিবীর কক্ষপথে পাঠানো হচ্ছে একটি অত্যন্ত শক্তিশালী ভূ পর্যবেক্ষণকারী উপগ্রহ, যার নাম EOS মানে আর্থ অবজারভেশন স্যাটেলাইট 04 তার মডেল, এবং তার সঙ্গে পাঠানো হচ্ছে আরও দুটি উপগ্রহ, যার একটি আবার ছাত্রছাত্রীদের বানানো InSpireSat-1 আর অন্যটি InSat-2D। আমরা সেই সফল উৎক্ষেপণ দেখলাম এবং শ্রীহরিকোটা থেকে ভোর 5:59 উড়ল। আপনারা লাইভের নির্বাচিত অংশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং এই যে লঞ্চটি হয়েছে সাকসেসফুলি 10 মিনিটের উইন্ডো ছিল এবং সেই লঞ্চ কিন্তু ঠিকভাবে একেবারেই পারফেক্টলি লঞ্চ হয়েছে আমরা দেখতে পেলাম। ইসরো আগে জানিয়েছিল যে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের যে দুটো লঞ্চ প্যাড আছে তার মধ্যে প্রথম লঞ্চ প্যাড থেকে এই তিনটি উপগ্রহের উৎক্ষেপণ করা হবে এবং সেইভাবেই করা হয়েছে। আবহাওয়া হঠাৎ খারাপ না হয়ে পড়লে আজ সোমবার ভ্যালেন্টাইন্স ডে ভোর 5:59 লঞ্চ হওয়ার কথা ছিল এবং আবহাওয়া কোনো রকম খারাপ হয়নি এবং লঞ্চটাও হয়ে গিয়েছে। আর বলে রাখি 2022 সালের এটাই কিন্তু প্রথম উৎক্ষেপণ করলো ইসরো তথা ভারত, এবং ইসরোর অত্যাধুনিক শক্তিশালী পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল মানে PSLVর C-52 মডেলের রকেটে চাপিয়েই এই যে লঞ্চটি সেই লঞ্চটি হলো। আপনারা তারই লাইভে নির্বাচিত অংশ দেখতে পাচ্ছেন এবং কাউন্টডাউন আনুষ্ঠানিকভাবে কিন্তু শুরু হয়ে গিয়েছিল আজকে ভোর 4:29 মানে ঠিক 1.5 ঘন্টা আগে। আমি একটু উপগ্রহর ব্যাপারটা নিয়ে আপনাদের জানিয়ে দিই যে ইসরো জানিয়েছে ভূ পর্যবেক্ষণকারী যে উপগ্রহটিকে এবার পৃথিবীর কক্ষপথে পাঠানো হলো সেই EOS-04 এর আরেকটি নাম হচ্ছে রাডার ইমেজিং স্যাটেলাইট বা রাইস্যাট। এই উপগ্রহটির মাধ্যমে দেশের নতুন কৃষি জমি ও বনাঞ্চলের যে এলাকা সেগুলো খোঁজা হবে, বন সৃজনের জন্য বেছে নেওয়া হবে উপযুক্ত এলাকা। এছাড়াও ভয়ালো বন্যায় দেশের কোনো প্রান্তের নতুন কোন এলাকা ভেসে যেতে পারে তারও মানচিত্র তৈরি করা হবে এই উপগ্রহের পাঠানো ছবি ও তথ্যাদির ভিত্তিতে। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেপারেশন বা পেলোড, যেটা EOS-04 সেই পেলোডকে কিন্তু রিলিজ করলো তার কক্ষপথে। এরপরে এর ডিপ্লয় হবে বা হয়ে গেছে এতক্ষণে তার সোলার প্যানেল এবং সে কাজ করা শুরু করবে। এরপরেই InSpireSat-1 পরপর আরও দুটি যে স্যাটেলাইট রয়েছে সেগুলো রিলিজ করা হলো এবং তারপরেই যেটা 2D আরেকটি উপগ্রহ InSat-2D সেটিকেও কিন্তু সাকসেসফুলি লঞ্চ করে দেওয়া হলো। আর ছাত্রছাত্রীদের বানানো 8 কিলোগ্রাম ওজনের InSpireSat-1 উপগ্রহটি পাঠানো হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলে বা পাঠানো হয়েছে বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার কীভাবে দ্রুত বদলে যাচ্ছে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার উপর গবেষণা চালাতে। আর অন্যটি ভারত ও ভুটানের যে বর্ডার তার জায়গাগুলোকে ঠিকঠাক মতো দেখবে এবং কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই লাইভে নির্বাচিত অংশ। আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।